হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খালিদ হাসান আরাফাত। তো আমরা কিন্তু ফিল্ডের মধ্যে অনেকদিন যাবৎ কাজ করে আসছি হারভেস্টার নিয়ে। তো এই মৌসুমেও আমরা হারভেস্টার মাঠের মধ্যে নামাইছি। আমাদের অর্শবের পাশাপাশি আমরা কিন্তু ফিল্ডের মধ্যেও কাজ করি। তো আমাদের বেশ কিছু হারভেস্টার নিয়ে আমরা এই মৌসুমে কাজ করতেছি। কম্বাইন্ড হারভেস্টারের চাহিদা কিন্তু দিনকে দিন বেড়ে চলেছে। এই মৌসুমে আমাদের হারভেস্টারের চাহিদা সব থেকে বেশি। আমরা ফিল্ডের মধ্যে প্রায় 6টি হারভেস্টার চালাচ্ছি। তো অনেক চাহিদা। গত আমাদের যে সিজনগুলো আমরা পার করে আসছি, তো এই সিজনে সব থেকে হারভেস্টারের চাহিদা সব থেকে বেশি। তো আমাদের এলাকায় মোটামুটি ধান কর্তন প্রায় শেষের দিকেই। তো হারভেস্টার নিয়ে এখন যে বাইরের ফিল্ডগুলো, যে কোনো ফিল্ড যদি থাকে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্ট করুন। তো আমাদের হারভেস্টার আমরা পাঠাই দিব। তো যদি কারো ধান কর্তন এখনও বাকি থাকে যে এলাকাগুলোতে, তো আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বরে ফোন করলেই আপনাদেরকে আমরা ডিটেলসে সব কিছু বলে দিব। আমাদের হারভেস্টার দিয়ে যত দূরের ধান হোক না কেন আমরা ক্যারি করে দেই। আমাদের ট্রান্সপোর্ট সিস্টেম আছে। কারণ আমাদের আলাদা করে আপনার হারভেস্টার ধান ক্যারি করার জন্য আলাদা করে ট্রান্সপোর্ট সিস্টেম মেশিন আছে। যেগুলো কাছের জমি সেগুলো হারভেস্টার দিয়ে ধান ক্যারি করে দেওয়া হয়। আর 1 থেকে 1.5 কিলোমিটার এর থেকেও বেশি দূরের ধানগুলো আমরা আলাদা ট্রান্সপোর্টের মাধ্যমে সেই ধানগুলো গন্তব্যস্থানে পৌঁছে দিই। Hey, hey,